হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, শুভস কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এসেছি একটা সুন্দর রেসিপির সাথে। আজকে দেখাবো মোমোর সাথে যে সার্ভ করা হয় লাল চাটনি, সেই লাল চাটনির রেসিপি। একদম ইজিভাবে তৈরি হবে হোমমেড লাল চাটনির রেসিপি। তো মোমোর লাল চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা কড়াই নিয়েছি। আমি এরকম সাইজের 4টে টমেটো নিয়ে নেব জলে সেদ্ধ করার জন্য। আর আমি দেব 5-6টা শুকনো লঙ্কা, এই একসাথে সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, টমেটো আর শুকনো লঙ্কাটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটি পাত্রে তুলে নেব। তো এবারে আমি মিক্সিতে এই শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর দেখুন বন্ধুরা, টমেটোটার কত সুন্দর স্কিনটা উঠে আসছে। স্কিনটা তুলে নেওয়া হবে, টমেটোগুলো দিয়ে দেবো। এবার আমি মিক্সিতে একটু পিষে নেব। তো সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেস্টটা এরকম হবে। এবার আমি সসটা বানিয়ে নেব। লাল চাটনি বানানোর জন্য আমি এখানে কড়াইটা নিয়েছি, একটু তেল দিয়েছি। এবারে দেব রসুন গ্রেট করে রাখা, রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এবারে দেবো একটু আদা, দেবো একটু নুন, দেবো একটু চিনি, আমি দেবো একটু সয়া সস, দেবো একটু টমেটো কেচাপ, লাল চাটনির রেসিপি কিন্তু অলমোস্ট রেডি। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শুভস কিচেনকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো হবে। আর গরম গরম মোমোর সাথে সার্ভ করুন হোমমেড লাল চাটনির রেসিপি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা, টাটা।